1300 সালে কবি লিখলেন সোনার তরি। এই যুগে কবি মানুষ একটা বিশিষ্ট অবস্থায় উপনীত হলো। মানুষের পর সোনার তরিতে এসে কবি এক অভিনব চেতনা ও প্রেরণা অনুভব করলেন। প্রকৃতি ও মানুষের ওপর দৃষ্টিভঙ্গিও পাল্টালো। আসলে প্রকৃতি আর মানুষকে আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার একটা সুযোগ এসে গেল কবির হাতে। তার কাঁধে পড়ল জমিদারি তদারকির কাজ। অধুনা বাংলাদেশের পদ্মাপাড়ে, শিলাইদহ, শাহজাদপুর, কালীগ্রাম, পতিসর প্রভৃতি অঞ্চলে তিনি বসবাস করলেন। পল্লীর নরনারীর ঘরকন্যার খুঁটিনাটি, সুখ দুঃখ, নগ্ন প্রকৃতির দৃশ্যের পাশাপাশি একলা বোটে পদ্মার বুকে ভেসে যেতে যেতে দুধারের পাড় ভেঙে পড়ার শব্দ, আর সেই সাথে মানুষের জীবনকে দেখলেন খুব কাছ থেকে, আকণ্ঠ পান করলেন প্রকৃতির সৌন্দর্য। এই সময়কার তার ভাবধারা ধরা পড়ে ইন্দিরা দেবীকে লেখা ছিন্নপত্রের অজস্র পত্রে। ওই যে মস্ত পৃথিবীটা চুপ করে পড়ে রয়েছে, ওটাকে এমন ভালোবাসি। ওর এই গাছপালা, নদী, মাঠ, কোলাহল, নিস্তব্ধতা, প্রভাত, সন্ধ্যা, সমস্তটা শুদ্ধ দু হাতে আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। মনে হয় পৃথিবীর কাছ থেকে আমরা যেসব পৃথিবীর ধন পেয়েছি, এমনকি কোনো স্বর্গ থেকে পেতুম। সমস্ত সোনার তরি বিশ্লেষণ করলে কয়েকটি ভাবধারার কবিতা দেখা যায়। যদিও রবীন্দ্রকাব্যে তেমন বাঁধা ধরা বিভাজন সম্ভব নয়, তবু ভাবগুলো এই রকম। প্রথমত, কবি মনে করেছেন প্রকৃতি, মানবে অন্তর্নিহিত যে সৌন্দর্য, সেই বিশ্ব সৌন্দর্যকে বিচ্ছিন্ন খণ্ডিত করে অন্বেষণ বা উপভোগ সম্ভব নয়। এই ভাবকে রূপকের সাহায্যে তিনি তুলে ধরেছেন কয়েকটি কবিতাতে। দ্বিতীয়ত, সংসারকে সত্য ভাবগ্রহণ ও ধরনের প্রতি ভালোবাসা। তৃতীয়ত, বিশ্বের সঙ্গে একাত্ম বোধ এবং বিশ্ব সৌন্দর্য ও রহস্যের সুতীব্র অনুভূতির কবিতা। চতুর্থত, মানুষের প্রেম, স্নেহ প্রভৃতি সুকুমার ভাবব্যঞ্জক কবিতা। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও খনিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণি পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলি দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে দহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিণ পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।